দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে যে ভিডিওটি করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফিলিপস এর একটা গ্রাউন্ডার মেশিন। আমরা গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম আনবক্সিংয়ের ভিডিও। আজকে আমরা দেখাবো আসলে এটার পারফরমেন্সটা কীরকম হয়। জাস্ট পারফরমেন্স দেখানোর জন্য আমরা টেস্ট পারপাসে কিছু পেঁয়াজ এখানে দুই ভাগ করে দেওয়া হয়েছে 6টি পেঁয়াজ এখানে দুই ভাগ করে দেওয়া হয়েছে। জাস্ট শুধুমাত্র পেঁয়াজের উপরের আবরণটি সরিয়ে 4টা ভাগ করে তারপর এটার ভিতরে দেওয়া হয়েছে। বলা হয়েছিল যে সরাসরি পেঁয়াজ দিলেও নাকি এটা হয়ে যাবে, মানে একদম মিক্স হয়ে যাবে। তো আমি সরাসরি না দিয়ে কী করলাম, 4টা পেঁয়াজ দিয়ে 6টি পেঁয়াজ জাস্ট 4 ভাগ করে কেটে দেন এটাকে টেস্ট করবো। আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখা যাক এটা আসলে কী টাইপের করে, আমাদেরকে সাপোর্ট দেয়, পারফরমেন্সটা আমরা টেস্ট করি। তো নির্ধারিত প্লেসে আমরা আমাদের গ্রাউন্ডার মেশিনটা সেট করেছি, যেখানে আমরা এটাকে রাখবো বলে ভাবছি। এই যে টুলটার সাথে জাস্ট সেট করেছি, এটা পড়বে না, এটা ফিক্সড। নিচে যে এই যে বাটনগুলো আছে এগুলোতে একদম ধরে আছে, এটা ধরে রাখার কোনো দরকার নেই, এটা এভাবেই ইউজ করা যাবে। তো চলুন শুরু করা যাক। আমরা ফার্স্ট স্টেপে দেখি আসলে সিচুয়েশনটা কী হয়। এটার ভিতরে এখন গ্রাউন্ডিং হচ্ছে, তো আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে ভিতরে কী হচ্ছে। এই যে দেখুন পেঁয়াজ একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একদম ব্লেন্ডিং হয়ে আছে। তা আমরা একটা চামচ দিয়ে এবার কী করবো, পেঁয়াজটাকে আবার মাঝখানে নিয়ে আসবো। যেহেতু এটার সিচুয়েশন যথেষ্ট পরিমাণে রাফ, আমরা চেষ্টা করবো আরেকটু দিতে, অনেক বেশি পরিমাণে দিলে ভালো হয় আর কি। আমরা সেকেন্ড টাইম ইউজ করলাম, দেখা যাক কী হয় ভিতরে। হ্যাঁ, আগের বারের থেকে সিচুয়েশন অনেকটা ভালো, মানে এটা আরও ব্লেন্ডিং হয়েছে। পরিমাণে কম থাকার কারণে আসলে এইখানে এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। পরিমাণে যদি অনেক বেশি থাকতো তাহলে ভালো হতো আর কি। আমরা টেস্ট পারপাসে এটা দিচ্ছি, যে কারণে পরিমাণ খুবই কম। থার্ড ট্রাই। একদম পেঁয়াজগুলো মিহি হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি এটার সাকসেস রেটটা বেশ ভালো। হ্যাঁ, এটা যথেষ্ট ভালো পারফরমেন্স দেবে বলেই মনে হচ্ছে। তো ঠিক আছে, এটাই ছিল আসলে টেস্টের রেজাল্টটা আপনাদেরকে সাথে সাথে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।